হ্যালো, ওয়েলকাম টু দ্য জিওগ্রাফি ক্লাসেস। আজকের ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব ভারত মহাসাগরের স্রোতসমূহ নিয়ে। ভারত মহাসাগরের স্রোতগুলি দেখানোর জন্য আমি একটু ওয়ার্ল্ডের ম্যাপ নিয়েছি। এখানে দেখো উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা মহাদেশ, ওপরে আছে ইউরোপ মহাদেশ, এই সমগ্র অঞ্চলটি হচ্ছে এশিয়া মহাদেশ এবং এটি হচ্ছে ওশিয়ানিয়া মহাদেশ। ওপরে আছে সুমেরু, নিচে আছে কুমেরু। এদের মাঝে ভারত মহাসাগর কোথায় অবস্থিত? এই অঞ্চলটিতে হচ্ছে ভারত মহাসাগর অবস্থিত। চারিপাশে কে কে আছে? আফ্রিকা আছে। এই অঞ্চলটি হচ্ছে সোজা, এই অঞ্চলটি হচ্ছে ভারতীয় উপদ্বীপীয় অংশ এবং এখানে আছে অস্ট্রেলিয়া। এখানে দেখো নিরক্ষীয় অঞ্চল, এটি হচ্ছে নিরক্ষীয় অঞ্চল 0 ডিগ্রি। এখানে নিরক্ষীয় অঞ্চলে একটি স্রোত উৎপন্ন হয়, যে স্রোতটির নাম হচ্ছে নিরক্ষীয় স্রোত। এই নিরক্ষীয় স্রোত কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয় না, পৃথিবীর আবর্তনের উল্টো দিকে, অর্থাৎ পৃথিবী আবর্তন করে পশ্চিম থেকে পূর্বে, আর এই যায় উল্টো দিকে অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকে। নিরক্ষীয় স্রোতের গতিপথ হলো পূর্ব থেকে পশ্চিম দিকে। এই নিরক্ষীয় স্রোত দুটি ভাগে বিভক্ত। নিরক্ষরেখার ওপরে অর্থাৎ উত্তর গোলার্ধে এটি হচ্ছে উত্তর নিরক্ষীয় স্রোত এবং নিরক্ষরেখার নিচের দিকে আছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত। এই উত্তর নিরক্ষীয় স্রোত এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোত এদের বিপরীতে অর্থাৎ উল্টো দিকে পৃথিবীর আবর্তনের সাথে সামঞ্জস্য রেখে আরেকটি স্রোত প্রবাহিত হয়, সেই স্রোতটির নাম হচ্ছে নিরক্ষীয় প্রতিস্রোত। এই যে দেখো আমি লাল ডট ডট লাইনে যেটা দেখিয়েছি সেটি হচ্ছে নিরক্ষীয় প্রতিস্রোত। এ কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয় না, পশ্চিম থেকে পূর্ব দিকে। এবার আসি নিরক্ষীয় স্রোত। নিরক্ষীয় স্রোত দেখো ওপরের দিকে যে স্রোতটি সেটি হচ্ছে উত্তর নিরক্ষীয় স্রোত এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোত। এরা কার দ্বারা প্রবাহিত হয় না, এরা প্রভাবিত হয় উত্তর পূর্ব আয়নবায়ু উত্তর নিরক্ষীয় স্রোত এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোত প্রভাবিত হয় দক্ষিণ পূর্ব আয়নবায়ু দ্বারা। এদের দ্বারা প্রভাবিত হয়ে এই দুটি স্রোত কোন পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়। এবার দেখো প্রথম আসি দক্ষিণ নিরক্ষীয় স্রোত। এই দক্ষিণ নিরক্ষীয় স্রোত সোজা পূর্ব থেকে পশ্চিম দিকে এসে এখানে সোমালি দ্বীপপুঞ্জের কাছে এসে ধাক্কা খায়, দিয়ে একটি শাখা সোজা যায় উত্তর দিকে, অপর শাখাটি আসে দক্ষিণ দিকে প্রবাহিত হয়। দক্ষিণমুখী এই শাখাটি এখানে এই গোলাপি যে দ্বীপটি আমি দেখিয়েছি এটি হচ্ছে মাদাগাস্কার দ্বীপ। মাদাগাস্কার দ্বীপে এসে ধাক্কা খায়, দিয়ে দুটি শাখায় বিভক্ত হয়। তাহলে দক্ষিণ নিরক্ষীয় স্রোতে দুটি শাখা কী হলো, পূর্ব দিকেরটি হলো মাদাগাস্কার আর পশ্চিম দিকেরটি হলো মোজাম্বিক। এই মাদাগাস্কার এবং মোজাম্বিক এই দুটি স্রোত আবার মাদাগাস্কার দ্বীপপুঞ্জকে পার করে এই স্রোতে এখানে এসে আবার একসাথে মিলিত হয়। তাহলে মিলিত স্রোতটির নাম হচ্ছে আগুলহা স্রোত। তোমাদের প্রায় অবজেক্টিভ আসে মাদাগাস্কার এবং মোজাম্বিক এই দুটি স্রোতের মিলিত স্রোতের কি নাম, আগুলহা স্রোত। আবার ঘুরিয়ে দিতে পারে যে আগুলহা স্রোত কোন দুটি স্রোতের মিলিত স্রোত, বলবে মাদাগাস্কার এবং মোজাম্বিক। এবার দেখো কুমেরু অঞ্চল থেকে আরেকটি স্রোত এসে প্রবাহিত হয়। কুমেরু স্রোত বলেছিলাম, আগে স্রোত বলেছি যে 3টি মহাসাগরে এই স্রোত প্রবাহিত হয়। এই কুমেরু স্রোত সোজা কুমেরু সাগর থেকে এসে ভারত মহাসাগরে প্রবেশ করে। ভারত মহাসাগর তখন প্রথমে কেড়ে, যেহেতু দেখো কুমেরু মহাসাগর থেকে আসছে তাই এটি হচ্ছে শীতল স্রোত। আমি যখন নীলকালিতে দেখিয়েছি শীতল স্রোতগুলি। এবার কুমেরু স্রোতগুলি সোজা এসে অস্ট্রেলিয়ার এদিকটি কোন দিক, অস্ট্রেলিয়ার এদিকটি হচ্ছে পশ্চিম দিক, এদিকটি হচ্ছে পূর্ব দিক। তাহলে অস্ট্রেলিয়ার পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে, তাহলে এর কি নাম হবে, পশ্চিম অস্ট্রেলিয়ান স্রোত। যেহেতু অস্ট্রেলিয়ার পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে, এ গিয়ে কোথায় মিলিত হচ্ছে, সোজা দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সঙ্গে। তাহলে দক্ষিণের স্রোতগুলি কি হলো, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, মাদাগাস্কার, মোজাম্বিক। শীতল স্রোত হচ্ছে কুমেরু স্রোত, পশ্চিম অস্ট্রেলিয়ান স্রোত আবার মিলিত হচ্ছে দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সাথে। ঠিক আছে, এরপর আসে উত্তর নিরক্ষীয় স্রোত। এবার দেখো উত্তর নিরক্ষীয় স্রোত এখানে যাচ্ছে, আর দক্ষিণ নিরক্ষীয় স্রোত যে বলেছিলাম যে সোমালি দ্বীপপুঞ্জের কাছে এসে ধাক্কা খায়, দিয়ে দুটি শাখায় বিভক্ত হয়ে একটি দক্ষিণে আসছে, অপরটি যাচ্ছে উত্তরে। এই উত্তরমুখী দক্ষিণ নিরক্ষীয় স্রোত উত্তর নিরক্ষীয় স্রোতের সাথে মিলিত হয়। ভালো করে শোনো, উত্তরমুখী দক্ষিণ নিরক্ষীয় স্রোত উত্তর নিরক্ষীয় স্রোতের সাথে মিলিত হয়। মিলিত হয়ে কী নামে পরিচিত হয়, যেহেতু এখানে সোমালি দ্বীপপুঞ্জ রয়েছে তাই এর নাম হয় সোমালি স্রোত। এই সোমালি স্রোত এখানে মৌসুমি বায়ু দ্বারা প্রভাবিত হয়। প্রথমে হয়েছিল এখানে কি হয়েছিল, আয়ন বায়ু দ্বারা, এখানে আসবে মৌসুমি বায়ু দ্বারা প্রভাবিত হয়। মৌসুমি বায়ু দ্বারা প্রভাবিত হয়ে এই স্রোতটি প্রথমে যায় আরব সাগর থেকে বঙ্গোপসাগরের দিকে। দেখো এটি আরব সাগর, এটি বঙ্গোপসাগর, তাহলে আরব সাগর থেকে বঙ্গোপসাগরের দিকে, তখন এর নাম হয় দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোত। যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দ্বারা প্রভাবিত হয় তাই এর নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোত। আবার এই স্রোতটি শীতকালে উত্তর পূর্ব মৌসুমি বায়ু দ্বারা প্রভাবিত হয়ে উত্তর পূর্ব দিকে প্রবাহিত উত্তর পূর্ব মৌসুমি স্রোত নামে এর বিপরীতে প্রভাবিত হয়।
এখানে একটি অবজেক্টিভ আসে যে কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে স্রোতগুলি সম্পূর্ণ 180 ডিগ্রি গতিপথ পরিবর্তন করে। তোমরা কি বলবে? ভারত মহাসাগরে। কোন দুটি স্রোত গতিপথ পরিবর্তন করে? না, যেইটি দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোত যায় সেইটি আবার উত্তর পূর্ব মৌসুমী স্রোত নামে প্রভাবিত হয়। এই দেখো, এইটি হলো পুরোটি ভারত মহাসাগরের স্রোত। ঠিক আছে।